ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছে তারা সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তাহলে বন্ধুরা আজ আজ আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন অন্য রকমের। আজকে আমি ভিডিও নিয়ে চলে এসেছি ইটিং চ্যালেঞ্জ। তা মা আর মেয়ে চলে এসেছে আজকে ইটিং চ্যালেঞ্জ করতে। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? আজকে অনেক দেরি হয়ে গেছে, আসলে আজকে রবিবার তো, সারা সপ্তাহে একদিনই বাজার করে। আয়ুষ্ককে খাওয়ানো হয়ে গেছে, সারা সপ্তাহে একদিনই বাজার করে দিয়ে ওইগুলো সব গুছিয়ে গাছিয়ে রান্না করে, তারপর আমার তো কাজের লোক নেই, সব আমি একা করি। তাই করতে করতে আজকে ভীষণ দেরি হয়ে গেছে। তো বন্ধুরা আর বেশি বকবক করবো না, চলো শুরু করা যাক। তো আর বেশি বকবক করবো না, তাহলে চলো শুরু করা যাক। ও শুরু করার আগে দেখিয়ে দিই আমরা কী কী নিয়েছি আজকে। এই দেখো, আমরা আজকে টক ডাল নিয়েছি, তার সাথে পেঁপে আলু মাখা, কলমি শাক ভাজা, এক ডিম ভাজা আর ইলিশ মাছ। এই দেখো সর্ষে ইলিশ করেছি, ইলিশ মাছ ভাজা। দেখেছো আমরা দুজনাই। এরকম আমি ডালটা খাবো শুধু লাস্টে, সবার শেষে চুমুকে আমি ডালটা খাবো। আর যে আমি মাছ দিয়ে ভাত মেখে নিয়েছি, আর ও দেখো এই যে ও এখন মাছ দিয়ে খাবে। তাহলে বন্ধুরা তোমরা দেখে নিলে আমি জিতে গেছি আজকে। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে ওকে কী পানিশমেন্ট দেওয়া যায়। আর পরের নেক্সট ভিডিওতে ওকে আমি ও যদি হেরে যায় তো ওকে সেই পানিশমেন্টটাই দেবো, ঠিক আছে? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? টাটা।